আসসালামু আলাইকুম। এই দেখবেন এখন বাদামের জুস বানাই কিভাবে, বাদামের মিল্কশেক। এই যে বাদাম নিতেছি আমি, আমার ছোট ভাইরা আসছে বাদামের জুস খাইবো, তার জন্য আমি বাদামের জুস বানাইতেছি। হ্যাঁ, তারপরে ভাইরা আবার পাশাপাশি টিকটক করে, ভাই করে একটু সাপোর্ট করবেন আপনারা, ভাই করে একটু কিনে রাখেন। এই যে বাদামগুলো পরিষ্কার করে আমি দিয়ে দিলাম। মিক্স করে লাগবো আমার গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে এই যে আমি চিনি দিয়ে দিলাম। তারপর লাগবে আমার আইস। আইস দিতে আমার ফ্রিজে যাওয়া লাগবে, ফ্রিজে দেওয়া আমার আইস। আমি নিজেই বানাই এই আইস, ফ্রিজ দিয়া দিলাম। হ্যাঁ অবশ্যই, আমি আইস নিজেই বানাই।